হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শ্রীরামপুর থেকে ফিরছি। কদিন বেশ মজা আনন্দ হলো। শ্রীরামপুরে আমার বাবার বাড়ি, যদিও মা বাবা কেউই নেই। আমার অনেক ছোটবেলায় মা চলে গেছে ছেড়ে, বাবাও বহু বছর আগেই চলে গেছে। এখন শ্রীরামপুরে যাওয়া মানে আমার বান্ধবী ছোটবেলার মিঠু, ওর বাড়িতেই যাই। প্রচণ্ড আনন্দ হয়। মিঠু আমার একদম ছোটবেলার বন্ধু। ওর বাবা, আমার বাবাও বন্ধু ছিল। আমি আমার বাবার সাথেও যেতাম ওদের বাড়ি, একসাথেই আমরা ছোট থেকে বড় হয়েছি। তারপরে অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে, কলকাতায় থাকি। বিয়ে কোন্নগরেই হয়েছিল, কিন্তু পরে কলকাতায় আর কি চলে গেছি, ওখানেই থাকি। অনেকেই আর কি ভাবে দূর কলকাতা থেকে আবার শ্রীরামপুরে আসা। আমার কিন্তু শ্রীরামপুরটা খুব প্রিয় জায়গা। হয়তো আমার ছোটবেলা থেকে ওখানে বড় হওয়ার জন্য অনেক স্মৃতি আছে, অনেক ভালো লাগা আছে। রথ হতো ছোটবেলায়, কত আনন্দ হতো। রথের মেলা হতো, জগন্নাথ মন্দির গেলেই যাই আমি মন্দিরে। মিঠুর জন্যেই এখন আমার শ্রীরামপুরটা যাওয়া হয়, নাহলে হয়তো আমার শ্রীরামপুরের পাট উঠেই যেত। ভালো লাগাটা আমি ওর বাড়িতে গিয়ে এখন এনজয় করি।